বাইকটা ঠিকমতো দেখাশোনা করে না রাখেন, তাহলে যেখানে আপনি বাইকটা রাখেন না কেন বা যেই পজিশনে রাখেন না কেন, যত ভালো সিকিউরিটি দিয়ে রাখেন না কেন, বাইকটা কিন্তু চুরি হয়ে যেতে পারে। বড় একটা হচ্ছে টোটালি সাইলেন্ট মোডে লক করা হয়ে গেছে। হ্যাঁ, এখন যদি বাইকটার মধ্যে কেউ টাচ করে, হ্যাঁ, তাহলে কিন্তু বাইকটা থেকে কোনো সাউন্ড আসবে না, কিন্তু রিমোটে ঠিক শব্দ হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাইক রিলেটেড আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে কথা বলবো মূলত হচ্ছে বাইকের সিকিউরিটি নিয়ে। হ্যাঁ, তো বাইকের সিকিউরিটি বলতে বাইক বর্তমান যে যুগের যে অবস্থা বা বাইক বর্তমানে যে অর্থনৈতিক যে অবস্থা, হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে চুরি ছিনতাই বা বিভিন্ন ধরনের এই ধরনের অপরাধমূলক কার্যক্রম বেড়ে গিয়েছে, এবং হচ্ছে কি যে বাইকটা আসলে খুবই আনসিকিউর মনে হয় আমার কাছে এখন। যে কোথাও রেখে বাইকটা যাব, কোথাও বা অফিসের সামনে বা স্কুলের সামনে বা বিভিন্ন জায়গায় বাইকটা একা রেখে যাব, এটা আসলে খুবই আনসিকিউর মনে হয়। তো আমি আসলে দীর্ঘদিন যাবৎ একটা বাইকের সিকিউরিটি ব্যবহার করতেছি। তো আসলে আপনি একটা কথা প্রথমে বলে নিই যে বাইকের সিকিউরিটি বা এই ধরনের জিনিসপত্র আপনি যতই লাগান, যদি বাইকটা আপনি নিজের মতো করে বা নিজে যদি সেটাকে আপনি চোখে চোখে না রাখেন বা নিজের সাবধানতা অবলম্বন না করেন, তাহলে কোনো প্রকার সিকিউরিটি দিয়ে কিন্তু আপনি বাইকটাকে, হ্যাঁ, আপনার মতো করে বা আপনি নিরাপদ রাখতে পারবেন না। তো যেটা প্রথমে বলতে চাচ্ছিলাম যে আমি বাইক সিকিউরিটি কী ইউজ করি বা কী ধরনের বাইক সিকিউরিটি ইউজ করি এবং কেন ইউজ করি। বাজারে আসলে অনেক ধরনের বাইক সিকিউরিটি পাওয়া যায় বর্তমানে। তো তার মধ্যে বেশিরভাগগুলো হয় কি যে দেখা যাচ্ছে যে আপনার বাইকের ব্যাটারির ওপর প্রেশার ফেলে বা বাইকের ব্যাটারি বসায় দেয়, এই ধরনের সিকিউরিটি কিছু থাকে। তো আমি যে সিকিউরিটি ইউজ করি সেটা হচ্ছে প্রায় 2 বছর যাবত আমি ইউজ করতেছি, 2 বছরের উপরে সময় ধরে আমি ইউজ করতেছি, কিন্তু কোনো ধরনের প্রবলেম এখন পর্যন্ত ফেস করিনি। তো কী সিকিউরিটিটা ইউজ করি সেটি আপনাদের কাছে দেখাবো। তো আশা করি আপনাদের উপকার হবে। তো চলুন শুরু করি। তো যা বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আমি বাইকে আমার সিটটা খুলে ফেলছি এবং সিটের নিচে এই যে আমার সিকিউরিটি লকটা এখানে লাগানো আছে, এটার নাম হচ্ছে হোন্ডা সিকিউরিটি লক। হ্যাঁ, আর হচ্ছে যে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই সিকিউরিটি লকের অ্যালার্ম, যেটা স্পিকারটা সেটা। হ্যাঁ, এবং এটাকে আমি সুন্দরভাবে এরকমভাবে ফিটিং করেছি যাতে করে আমার এখান থেকে শুধু যে কয়টা ওয়্যার গিয়েছে, এটা ফিটিং করা খুবই সোজা। আপনি যে কোনো মেকানিকের বা টেকনিশিয়ানের কাছে গেলে আপনাকে সেটা লাগিয়ে দিতে পারবে। ভালো কোনো টেকনিশিয়ানের কাছে গেলে, যারা বাইকের ওয়্যারিং নিয়ে কাজ করে, ওই ধরনের টেকনিশিয়ানের কাছে গেলে আপনাকে এটা লাগিয়ে দিতে পারবে। হ্যাঁ, এবং এই সিকিউরিটি লকটা হচ্ছে যে সরাসরি ব্যাটারি থেকে খুবই কম পরিমাণ ব্যাটারি চার্জ গ্রহণ করে, এবং যখন আপনি বাইকের সিকিউরিটি লকটা আপনি বন্ধ করে রাখবেন বা বাইকের সিকিউরিটি লকটা আপনি চালু রাখবেন না, ওই সময় বাইকের ব্যাটারি থেকে কোনো প্রকারের ব্যাটারি সে গ্রহণ করে না, এবং হচ্ছে বাইকের ব্যাটারিটা খুব ভালো রাখে। এবং এটা লাগাতে গেলে আপনার কোনো ওয়্যার কাটাকাটির কোনো প্রয়োজন নেই, একদম প্লাগ এন্ড প্লের মতো অবস্থা। হ্যাঁ, আপনি এটা প্লাগ করবেন এবং প্লে করবেন, এরকম একটা অবস্থা। আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় লাগিয়ে ফেলতে পারবেন এবং যখন খুশি তখন সেটা খুলেও ফেলতে পারবেন। এবং এই সিকিউরিটি লকটা হচ্ছে যে খুবই, মানে আমার কাছে যেটা মনে হয় যে একটা মানসম্মত সিকিউরিটি লক। আবার অনেক ধরনের সিকিউরিটি লক আছে, মানসম্মত বলতে আসলে এটার মধ্যে তেমন কোনো ফিচার নেই, এটার মধ্যে খুব হালকা পাতলা ফিচার দিয়ে বানানো হয়েছে। তো যে ফিচারগুলো আছে সেগুলো আসলে আমার কাছে মনে হয় যে একটা বাইককে মানে সিকিউর রাখার জন্য মোর দেন এনাফ। তো এখন কথা বলবো হচ্ছে আমার বাইকের যে সিকিউরিটি লকটা লাগানো আছে সেটার ফিচারের ব্যাপারে। তো ফিচারগুলোর মধ্যে হচ্ছে প্রথমে হচ্ছে আমার বাইকের সাথে দুইটা রিমোট দেওয়া হয়েছিল। একটা হচ্ছে যে এই কি মানে তালা টাইপের দেখতে রিমোট, আর একটা হচ্ছে মোবাইল টাইপের দেখতে রিমোট। হ্যাঁ, তো দুটোই হচ্ছে একই রিমোট, পিছনে দুটোরই নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, নাম্বারগুলো দেখেন, আপনি দেখাচ্ছি, দুটোই হচ্ছে একই মানে রিমোট। তো হচ্ছে দুটো দুই মডেলের দেওয়ার কারণ কি, দুটার মধ্যে অবশ্য কিছুটা ফিচারের পার্থক্য আছে। তো পার্থক্যগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো প্রথমে দেখাচ্ছি এই রিমোটটা নিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে যে মেইন রিমোট বা এটা হচ্ছে প্রধান রিমোট হিসেবে তারা গণ্য করে। এটার মধ্যে ফিচারও কিছুটা বেশি দেওয়া আছে। এটার ভিতরে হচ্ছে যে রিমোট ভিতরে ব্যাটারি দিয়ে চালাতে হয়, ভিতরে হচ্ছে পেন্সিল টাইপের ব্যাটারি দেওয়া আছে। রিমোট বা মোবাইলের টিভি রিমোটে যে সমস্ত ব্যাটারি ব্যবহার করা হয় ওইগুলো ব্যাটারি দিয়ে এটা মূলত চলে। তো এটার হচ্ছে ফিচারগুলো একটু বেশি। কীরকম বেশি ফিচার আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে ফার্স্টে যে ফিচারটা দেখাবো সেটা হচ্ছে যে বাইকটা আপনি কোনো জায়গায় পার্ক করে রাখলেন বা কোনো একটা ক্লাউডি প্লেসে বা যে জায়গায় অনেকগুলো বাইক আছে, কোনো শোরুমের নিচে বা কোনো অফিসের ভিতরে পার্ক করে রাখলেন। তো ইনস্ট্যান্টলি আপনি রাত্রেবেলা বা অন্ধকার জায়গা থাকলে পার্কিংয়ের, সেই জায়গায় হয়তো আপনি গিয়ে আপনার বাইকটা খুঁজে পাচ্ছেন না বা দেখতে পাচ্ছেন না। তো সেই জায়গায় করবেন, সেই জায়গায় হচ্ছে যে এটার ফিচার দেওয়া হচ্ছে সেটা হচ্ছে যে এই যে ফিচারটা, এটা হচ্ছে যে আপনার পার্কিং থাকলে সেখানে হচ্ছে দুটা আপনার বাইকের দুটা বা পিছনে দুটো সামনে দুটো চারটা হচ্ছে ইন্ডিকেটরের সাথে ব্লিঙ্ক করবে এবং বাইকের মধ্যে একটা সাউন্ড হবে, দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন। তো এই টাইপের সাউন্ড হওয়ার কারণে হচ্ছে আপনার পার্কিং যে অন্ধকারও থাকে, আপনার ইন্ডিকেটরগুলো ব্লিঙ্ক করার কারণে আপনি বাইকটাকে দেখতে পারবেন এবং বাইকের সাউন্ডটা দিয়ে আপনি শনাক্ত করতে পারবেন বাইকটা আপনার কোথায় আছে বা কোন পজিশনে আছে। তো এটা গেল হচ্ছে একটা ফিচার। তারপর হচ্ছে এই পাশে আসি, এই পাশে হচ্ছে আরও কয়েকটা ফিচার আছে। এই প্রথম যেটা দেখতে পাচ্ছেন একটা লক চিহ্ন দেওয়া আছে। তো এই চিহ্নটার কাজ হচ্ছে এটা যদি আপনি প্রেস করেন একবার, তো বাইকটা হচ্ছে লক হয়ে গেল। হ্যাঁ, এখন হচ্ছে আপনার বাইকটা যদি কেউ টাচ করে, হ্যাঁ, এখন বাইকটা যদি কেউ টাচ করে তো বাইকটার মধ্যে একটা সাউন্ড করবে, অথবা দুইবার বা তিনবার টাচ করলে বাইকটা আবার মানে
প্রচুর জোরে শব্দ করতে থাকবে বা অনেক ক্লাউডি সাউন্ড করবে। তো দ্বিতীয় ফিচার যেটা আছে, এটা আনলকের একটা ইয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন লোগো দেওয়া আছে। তো এটার কাজ হচ্ছে আপনি যদি এটা একবার প্রেস করেন বাইকটা হচ্ছে আনলক হয়ে গেল। এবং থার্ড যে ফিচারটা দেওয়া আছে, হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে যে থান্ডারের চিহ্ন দেওয়া আছে। তো এটা হচ্ছে মূলত বাইকের ইঞ্জিন স্টার্ট করার জন্য। তো এই ফিচারটা আমি মূলত বন্ধ করে রাখি, বা সবাই নর্মালি বন্ধ করে রাখি। কেন বন্ধ করে রাখে? আপনি ধরেন বাইকটা চাবি না থাকার কারণে বাইকটা হচ্ছে আপনার যদি একদম টোটালি অফ অবস্থা থাকে, তারপরও আপনি এই কিটা প্রেস করার কারণে আপনার বাইকটা স্টার্ট হয়ে যাবে। তো আপনার ভুলবশত বা হাতের চাপ লেগে বা পকেটে থাকলে অনেক সময় বিভিন্ন কারণে চাপ লেগে হয়তো বা আপনার এটা যদি বাইক স্টার্ট হয়ে যায়, বাইক যদি স্ট্যান্ড করা থাকে বা বাইকটা যদি গিয়ারে ফেলানো থাকে, হয়তো বাইকটা পড়ে যেতে পারে বা কোনো ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে বা চুরে নিয়ে যাওয়ার সুযোগ থাকে। যেহেতু আমরা চুর থেকে বাঁচার জন্য এই ফিচারগুলো ব্যবহার করবো, তো সেই ক্ষেত্রে এটা আসলে আমি মনে করি না এটা সিকিউর, তাই আমি এটা বন্ধ করে রেখেছি। হ্যাঁ, তো এখন কথা বলবো হচ্ছে দ্বিতীয় যে রিমোটটা ছিল সেই রিমোটটা নিয়ে। হ্যাঁ, তো একই ফিচার বলতে গেলে এটার মধ্যে শুধু এটার মধ্যে একটা ফিচার বাড়তি আছে, সেটা হচ্ছে যে পার্কিংয়ের ফিচারটা, এটা বাড়তি আছে। আর এটার মধ্যে শুধু পার্কিংয়ের ফিচারটা নাই, আর সব কিছু মোটামুটি সেম আছে। তো এটা হচ্ছে যে আপনার স্টার্ট দেওয়ার জন্য, এটা হচ্ছে আনলক করার জন্য, এবং এটা হচ্ছে লক করার জন্য। হ্যাঁ, তো এটা গেল। এবার আমি দেখাই হচ্ছে আমার এই রিমোটটা, এটার একটা এক্সট্রা বেনিফিট আছে। সেই বেনিফিটটা কীরকম সেটা দেখাচ্ছি। এটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনি এদিকে একটা স্পিকারের একটা সিম্বল দেওয়া আছে। তো এটার ভিতরে মূলত একটা স্পিকার আছে এবং একটা ভাইব্রেটর আছে। হ্যাঁ, ভাইব্রেটর বলতে হচ্ছে যে আপনি বাইকটা যদি লক করে রাখেন, ওই মুহূর্তে বাইকটাতে কেউ টাচ করে, তো আপনার রিমোটটা হচ্ছে সাউন্ড করবে এবং ভিতরে ভাইব্রেশন করতে থাকবে। তো অনেক সময় দেখা যায় কি, আমরা কোনো জায়গায় যদি মসজিদ বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা কোনো নীরব জায়গায় বাইকটা পার্ক করে গেলাম, কারো দোকানের সামনে রেখে গেলাম, তো সেই মুহূর্তে যদি বাইকটা এরকমভাবে মানে চিল্লাপাল্লা করতে থাকে, বাইকটা যদি ক্লাউডি মানে খুব জোরে শব্দ করতে থাকে, তো হয়তো বা মসজিদের মুসল্লি যারা নামাজ পড়তেছে বা যাই দোকানের সামনে রেখে গেছেন বা যে অফিসের সামনে রেখে গেছেন, তার হয়তো বিরক্ত হতে পারে, পথচারী বিরক্ত হতে পারে। তো সেই ক্ষেত্রেও এখানে একটা ফিচার আছে, সেটা হচ্ছে আপনি বাইকটাকে স্টাইলে একদম টোটালি মানে সাইলেন্ট অবস্থায় লক করে রাখতে পারবেন। সেটা কীভাবে সেটা দেখাচ্ছি। যে লক বাটনটা আছে, এটার মধ্যে যদি আপনি একটানা 5 বার ক্লিক করেন, তো আপনার বাইকটা হচ্ছে টোটালি সাইলেন্ট হয়ে যাবে। ওই মুহূর্তে আপনার বাইকে কেউ টাচ করলে আপনার বাইকে কোনো শব্দ হবে না ঠিকই, কিন্তু আপনার রিমোট যেটা আছে, যে এই রিমোটটা যেটা আছে, এই রিমোটটার মধ্যে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ সাউন্ড করবে এবং ভাইব্রেশন করবে, যে কারণে আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকটার মধ্যে কেউ টাচ করেছে। তো 5 বার মানে লক করলে কী রকম হয় সেটা আপনার দেখাচ্ছে এখন। এই যে 1 বার, 2 বার, 3 বার, 4 বার, 5 বার ক্লিক করার পরে একটা 3-4 বার বিপ করে আপনার বাইকটা হচ্ছে টোটালি সাইলেন্ট মোডে লক করা হয়ে গেছে। হ্যাঁ, এখন যদি বাইকটার মধ্যে কেউ টাচ করে, হ্যাঁ, তাহলে কিন্তু বাইকটা থেকে কোনো সাউন্ড আসবে না, কিন্তু রিমোটে ঠিকই শব্দ হবে। দেখেন রিমোট শব্দ হচ্ছে এবং রিমোট কি ভাইব্রেশনও করতেছে। আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না ক্যামেরাতে। তো যাই হোক, তো এটা হচ্ছে এখন বাইকটা আপনার মানে লক করা থাকলে এরকমভাবে ধরলে কেউ রিমোটটা শব্দ করবে, কিন্তু বাইকে কোনো সাউন্ড করবে না। এটা হচ্ছে একটা ফিচার। তো আপনি চাইলে এখন বাইকটাকে আপনি আবার আনলক করে ফেলতে পারবেন। আনলক করে ফেললেন, আপনার রিমোটটা হচ্ছে সাইলেন্ট হয়ে গেল এবং বাইকটাও আপনার আনলক হয়ে গেল। তো এখন বলি এই বাইক সিকিউরিটিটার সেফটি ফিচারটা কি। হ্যাঁ, এই ব্যাপারটা হচ্ছে যে এই সিকিউরিটি লকটা যদি আপনি এভাবে লক করে রাখেন একবার, হ্যাঁ, বাইকটা লক করা অবস্থায় এখন যদি বাইকটা আপনি ইগনিশন অন করেন, হ্যাঁ, ইগনিশন অন করে যদি আপনি যদি সুইচ দিয়ে আপনি বাইককে স্টার্ট করার চেষ্টা করেন, হ্যাঁ, এখন দেখাচ্ছি যে আমরা সেফ দিচ্ছি, সেফ দিলেও কিন্তু বাইকটা স্টার্ট হবে না। হ্যাঁ, স্টার্ট হলো কিন্তু স্টার্ট হবে না, কিন্তু স্টার্ট একটু পরেই বন্ধ হয়ে যাবে। দেখবেন এখন আমার বাইকের স্টার্টটা লক হয়ে যাবে এবং বাইক থেকে একটু আওয়াজ করতে থাকবে, এবং কি আমার এই যে চাবিটা যে রিমোটটা আছে, হ্যাঁ, সেটা থেকেও একটা সাউন্ড করবে। এবং বাইকটা যদি আমি আনলক করি, আনলক করার পর হচ্ছে এখন স্টার্ট দিলে বাইকটা স্টার্ট হবে। তো এখন যদি আপনি বাইকটা মানে সাইলেন্টলি লক করে রাখেন, হ্যাঁ, তারপরে যদি চোর আপনার বাইকটা নেওয়ার জন্য যদি সে নিজের চাবি আপনার চাবি থেকে বাদ দিয়ে যদি নিজেও কোনো মাস্টার কি বানিয়েও যদি বাইকটা স্টার্ট দেওয়ার চেষ্টা করে, ইঞ্জিনটি কিন্তু ইসিও থেকে একদম টোটালি লক করা হয়ে যায়। হ্যাঁ, এবং হচ্ছে যে আপনার বাইকটা এখন চাইলেও ইচ্ছা করলেও চোর কিন্তু চাবি দিয়েও বাইকটা স্টার্ট করতে পারবে না। ইভেন আপনার যে চাবিটা আছে, যেটা ডিফল্ট চাবি বাইকের, এই চাবি দিয়েও কিন্তু বাইকটা এখন আর স্টার্ট করা যাবে না যদি বাইকটা সিকিউরিটি এই লকটা দিয়ে লক করা থাকে। তো এই ছিল হচ্ছে এই লকটার বা এই সিকিউরিটি হোন্ডা সিকিউরিটি লকের ফিচার বা বৈশিষ্ট্য। তো এবং হচ্ছে আপনি যদি আপনার এই বৈশিষ্ট্যগুলো প্রয়োজন মনে করেন, আপনি এটা ইউজ করতে পারেন। এবং এটার জন্য হচ্ছে বাইকের ফার্স্ট হচ্ছে ওয়্যার কাটাকাটি করা লাগে না। হ্যাঁ, 2 নম্বর হচ্ছে যে বাইকের ব্যাটারির উপর তেমন কোনো প্রেশার পড়ে না। ইভেন একটা মোটামুটি ভালো সেফটি মেনটেন করা যায়। তো এই ছিল হচ্ছে এটার ফিচার। তো সর্বোপরি যে কথাটা বলার ছিল সেটা হচ্ছে যে আপনি যত কিছুই করেন না কেন আপনার বাইকে, যদি আপনি আপনার সাবধানতা অবলম্বন না করেন, বাইকটা ঠিকমতো দেখাশোনা করে না রাখেন, তাহলে যেখানে আপনি বাইকটা রাখেন না কেন বা যেই পজিশনে রাখেন না কেন, যত ভালো সিকিউরিটি দিয়ে রাখেন না কেন, বাইকটা কিন্তু চুরি হয়ে যেতে পারে। পরবর্তী সময় হয়তো বা আপনি জিপিএস বা অন্যান্য যে সমস্ত সিকিউরিটি, সেগুলো হয়তো বাইক খুঁজে পেতেও পারেন, নাও পেতে পারেন। এটা কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবে না। তো সর্বোপরি হচ্ছে যে আপনার নিজের সাবধানতার অবলম্বন করতে হবে, এটাই হচ্ছে বড় কথা। তো সবার বাইক ভালোবাসার বাইকটা নিরাপদে থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এই দোয়া করি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।